5:44-এ কিন্তু ট্রেন ঢুকে গেছে, আর মোটামুটি 6:05-10-এর মধ্যে ট্রেন ছেড়ে দেবে। এই এনজেপি থেকে আমরা আমাদের যাত্রা শুরু করব হচ্ছে এনজেপি টু শিয়ালদা। উত্তরবঙ্গ হচ্ছে আমাদের ট্রেন। এখন বাজে 3:30, 3:20-তে আমরা নেমেছি এনজেপিতে, আর 3:20 আমরা এখন এই এনজেপি পৌঁছে গেছি। এটা হচ্ছে পার্কিং এরিয়া, এই যে এটা পার্কিং এরিয়া। গাড়ি আমাদের ছেড়ে ড্রপ করে দিয়ে চলে যাচ্ছে, এই যে সব আমাদের সামান। টাটা। যাচ্ছে হচ্ছে এনজেপি স্টেশনের দিকে। কেনাকাটি করতে ভুলে গেলে এইখানে এনজেপি মার্কেটের সামনেও সব জিনিসপত্র পাওয়া যায়, এখান থেকেও কিন্তু বাড়ির লোকের জন্য জিনিসপত্র নেওয়া যাবে। গলি দিয়ে বেরিয়ে এই যেখানে সব খাবার দাবারের দোকান রয়েছে, যারা না খেয়ে দিয়ে আসবেন, মানে লাঞ্চ করবেন, তারা এখান থেকে লাঞ্চ করে চলে যাবেন হচ্ছে এনজেপি স্টেশন। কল্পনা হোটেল কাম রেস্টুরেন্ট। মাছ, ভাত, আলু ভাজা, পেঁয়াজ, ডাল, সবজি। নাও না, নাও যাই। ভাত, মাছের ঝোল। ট্রাভেল করতে গেলে অনেক সময় ব্যাগের হ্যান্ডেল কি ব্যাগের কোনো সমস্যা হলে যদি নষ্ট হয়, তো এনজেপি স্টেশনের সামনেই কিন্তু ব্যাগ সারাই করার দোকানে আছে, সেখান থেকে আপনারা ঠিক করে নিতে পারেন। এছাড়াও প্লাস্টিক পাওয়া যাচ্ছে, স্টেশনে বসার জন্য কুলিও রয়েছে। আমরা এখন আস্তে আস্তে ব্যাগ সারাই করে চলে যাচ্ছি হচ্ছে এনজেপি স্টেশনের সামনে। সব টাইম টেবিল এখানে দেওয়া রয়েছে, সামনে সিঁড়ি দিয়ে আমাদের ওপরে উঠতে হবে স্টেশনে। ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। উত্তরবঙ্গ এক্সপ্রেসের টিকিটের দাম যেরকম স্লিপার ক্লাসের ভাড়া হচ্ছে 400 থেকে 425 টাকা অ্যাডাল্টের জন্য। 5-6 আসবে আমাদের ট্রেন, লিফটও আছে। 5-6 প্ল্যাটফর্মে উত্তরবঙ্গ আসবে। থার্ড এসি 1100 টাকার মতো, সেকেন্ড এসি 1500 টাকার মতো এবং ফার্স্ট এসি 2500 টাকার মতো পড়বে পার পারসন। এনজেপিতে 6:05-এ উত্তরবঙ্গ এক্সপ্রেস ছাড়বে এবং পরের দিন পৌঁছবে 4:50-এ। টাইমিং আছে, কটায় পৌঁছায় সেটা গিয়ে দেখাচ্ছে। এখন বাজে হচ্ছে 5:30, আমরা স্টেশনে পৌঁছে গেছি। এখনই আমাদের উত্তরবঙ্গ ট্রেন যেটা 13148 সেটা আসবে। উত্তরবঙ্গ এক্সপ্রেসের টাইমিংটা বেশ ভালো। গ্যাংটক থেকে ঘুরে ফিরে কিংবা জুলুক থেকে ঘুরে ফিরে সুন্দরভাবে বিকেলের মধ্যে পৌঁছে গেলে স্টেশনেই সুন্দরভাবে কিন্তু রাত্রি ট্রেনে জার্নি করে সকালে বাড়ি পৌঁছে যাওয়া যাবে। এনজেপি টু শিয়ালদা ট্রেনের টাইম টেবিল এছাড়াও ট্রেন সম্বন্ধীয় যাবতীয় তথ্য স্ক্রিনশটের মাধ্যমে দিয়ে দিলাম, আপনারা ভালো করে দেখে নেবেন। আমরা অনেকক্ষণ আগে চলে এসেছি, এখনই আমাদের ট্রেন আসবে 13148 উত্তরবঙ্গ এক্সপ্রেস। বাগেরহাট শিয়ালদা উত্তরবঙ্গ এক্সপ্রেস 6 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ধন্যবাদ। যাত্রীগণ উত্তরবঙ্গ এক্সপ্রেস এখানে আসবে, এখন বাজে 7 নম্বর প্ল্যাটফর্ম ধন্যবাদ। এখানে পড়বে 13148 5:40-এর মধ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস 13148 ঢুকে পড়েছে প্ল্যাটফর্ম নাম্বার 6 এনজেপি স্টেশনে। চলে এসছে, এখন বাজে হচ্ছে 5:44। ও সবাই এখন যার যার সিট খুঁজছে। S3 পড়েছে, S3 আর দুটো কনফার্ম আছে, ওটা S4 এ আছে। ওখানে ইমার্জেন্সি গেট আছে, ওখান দিয়ে সব টয়লেট। লিফট রয়েছে বাইরে আসার জন্য। ট্রেন ছেড়ে দিয়েছে, এখন বাজে হচ্ছে 6:06।
মানে 6:06 কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, 6:44 এসছে, 15-20 মিনিটের মধ্যে ট্রেন ছেড়ে দিয়েছে। এই যে এনজিপি। ব্রিজ পড়েছে, যেটা পার হলো এনজিপি থেকে একটু দূরত্বেই। ট্রেন ছাড়তে ছাড়তে বিভিন্ন রকম খাবার দাবার ট্রেনে উঠতে শুরু করে দিয়েছে। এখন মুড়ি মাখা এসছে, তারপরে চা আসবে, বিস্কিট আসবে, যাবতীয় জিনিসপত্র আসবে। এখন আমরা একটু মুড়ি মাখা খেয়ে নিই, সন্ধেবেলা হতে যায়। 7:34 আমরা কিষানগঞ্জে পৌঁছেছি। এখানে একটু দাঁড়িয়েছে, সবাই উঠছে ট্রেনে, সবাই দাঁড়িয়ে আছে স্টেশনে। এখানে বসে বসে গল্প করছি সবাই। কিষানগঞ্জ 5 মিনিট দাঁড়িয়ে ট্রেন কিন্তু ছেড়ে দিয়েছে কিষানগঞ্জ থেকে। টেস্টটা বেশ ভালো, ভীষণ টেস্ট। আমরা এখন মশলা চা খাচ্ছি রাত 8টার সময়। বাবা জল ঠল সব যাচ্ছে। হ্যাঁ 10 টাকা করে মশলা চা লেবু দিয়ে, হেভি টেস্টি, 10 টাকা করে। অনেকক্ষণ পর চা, গরম তো সত্যি চাটা খুব ভালো। এখন বাজে হচ্ছে 8:36। আমরা এখন 9টা বাজে আজমগড় রোডে রয়েছি। এখন কতক্ষণে বাড়ি যাবো আর ভালো লাগছে না আমার। এই যে কুমেদপুর স্টেশন, 9:10 বাজে, এখনই ছেড়ে যাবে, একটুখানি দাঁড়িয়ে। 9:30, 9:36। এটা এই স্টেশনটা হচ্ছে শামসি, তাই তো? শামসি স্টেশন, এরপরে মালদা স্টেশন আসবে। আমরা এখন ডিনার করবো রাত্রে, 9:30 বাজে। ট্রেনে কিন্তু একটু পরপরই পুলিশ আসে এবং দেখে যায় সব ঠিকঠাক আছে। আমরা এখন রয়েছি 10:30 বাজে মালদা স্টেশন, মালদা টাউন। 10:27 বাজে, মোটামুটি 10:30 মতো বাজে। এখানে কিছুক্ষণ ট্রেন দাঁড়াবে, এখানে খাবার দাবারও পাওয়া যায়। অনেকে এরকম সময় ডিনার করে, তো এখান থেকে খাবার দাবারও নেয়। সাথে হচ্ছে এখান থেকে সুইগি কিছুতে অর্ডার দিলেও কিন্তু আমাদের খাবার দিয়ে যায় এখানে। আগেরবার আমরা নিয়েছিলাম এখান থেকে খাবার। সান্না ঘুমিয়ে পড়েছে। মালদা স্টেশনে ঘুগনি রুটি ট্রেনে এসেও কিন্তু অনেকে বিক্রি করে, যেখানে বিক্রি করছে আবার বিক্রি করে নেমে যাবে নিচে। এখন বাজে হচ্ছে 10:57। আমরা ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই লম্বা একটা ব্রিজ, কতক্ষণ ধরে চলছে। ফারাক্কা ব্রিজ এইটাই তো, ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা। এইটা না ওইটা, কত বড় ব্রিজ, তার উপরে এত শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। কত বড় না ব্রিজটা, আস্তে আস্তে করে যায়। আচ্ছা 11টা বাজতেই যায়, 1 মিনিট বাকি। তো আমরা এই ফারাক্কা ব্রিজ পার হয়ে চলে এসেছি রোডে। এটা হচ্ছে নিউ ফারাক্কা স্টেশন। ঘুমিয়ে পড়েছে, আমরা জেগে। নিউ ফারাক্কা জংশন, অন্ধকারের মধ্যে গাড়ি এগিয়ে চলছে। এদিকে পূর্ণিমার চাঁদ। গুড নাইট, সকাল সকাল তাড়াতাড়ি উঠতে হবে। গুড মর্নিং। এখন আমরা রয়েছে হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশনে। এখন বাজে হচ্ছে 4:45। হচ্ছে দক্ষিণেশ্বর স্টেশন। 10-15 মিনিটের মধ্যেই কিন্তু ঢুকে যাবে শিয়ালদা। দমদম জংশন, এখন বাজে হচ্ছে 4:55। আমরা দমদম জংশন ঢুকে গেছি। বিধাননগর স্টেশনে আবার কিছুক্ষণ দাঁড়িয়েছে, 5:03 বাজে। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আর প্রয়োজন মনে হলে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো ভিডিওটা, এবং একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। শিয়ালদা স্টেশন ঢুকে পড়েছে। এখন বাজে হচ্ছে 5:17।
সবাই নামছে এখন। আজ হচ্ছে 5:25, ট্রেন কিন্তু শিয়ালদা স্টেশনে ঢুকে পড়েছে। কিছুক্ষণ লেট হয়েছে কিন্তু মোটামুটি তাও ঠিক আছে, ঠিকঠাক টাইমে এসছে। 14 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, এটা হচ্ছে 14 নম্বর প্ল্যাটফর্ম শিয়ালদা স্টেশনে। উত্তরবঙ্গ স্টেশন এক্সপ্রেস 13148। ভিডিওর মধ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেসের যাবতীয় ইনফরমেশন দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো করে দেখলেই ট্রেন সম্বন্ধীয় যাবতীয় ইনফরমেশন কিন্তু পেয়ে যাবে। শিয়ালদা এনজিপি দুটো জায়গায় কুলির ব্যবস্থা আছে, লাগেজের ক্যারি করার কোনো ভয় নেই। এনজিপি থেকে 570 কিলোমিটারের মতো অতিক্রম করে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। সিকিম ট্রিপের যাবতীয় ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং ট্যুর ট্রাভেলের সব নাম্বার দেওয়া আছে, অবশ্যই দেখবে এবং একটা লাইক করতে একদম ভুলবে না। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ।